শ্রদ্ধেয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আকু হেলথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আকু হেলথ চ্যানেলের ভিডিওগুলির মাধ্যমে আপনারা যদি উপকৃত হন, সবার প্রথমে বেল বাটনটি প্রেস করে আপনারা আকু হেলথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব আকুপ্রেশারের মাধ্যমে ওষুধ ছাড়াই কিভাবে গলার সমস্যা দূর করা যায়, তা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। আসুন দেখে নেওয়া যাক। নমস্কার সবাইকে, আমি দীপাঞ্জন বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের সাথে আলোচনা করব গলার বিভিন্ন ধরনের সমস্যা এবং তার প্রতিকার নিয়ে। বায়ু, পিত্ত, কফ এই তিনটি উপাদানের সাম্যতা যখন আমাদের শরীরে বজায় থাকে, আমাদের শরীরটা সুস্থ স্বাভাবিক থাকে, রোগমুক্ত থাকে। কিন্তু বায়ু, পিত্ত, কফ এই তিনটি উপাদানের যখন বৈষম্য ঘটে আমাদের শরীরে, তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সেই রকমই একটি গুরুত্বপূর্ণ শারীরিক সমস্যা হচ্ছে গলার সমস্যা। আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক পর্যায়ে কি কি নিয়মাবলী অবলম্বন করলে আপনারা খুব সহজেই কিন্তু গলার সমস্যা দূর করতে পারবেন। গলায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন আবহাওয়ার পরিবর্তনে, ঠান্ডাজনিত কারণে অনেকের গলার স্বর ভেঙে যায়, গলার স্বর বসে যায়, গলা দিয়ে খাবার খেতে অসুবিধা হয়, ব্রঙ্কাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিল, থাইরয়েড এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হয় অনেকের। এছাড়া সাইনাস এবং অ্যালার্জির কারণে গলার সমস্যা হয়, শ্বাসনালীতে প্রদাহ এবং সংক্রমণজনিত কারণে গলার সমস্যা দেখা যায়, ইত্যাদি ইত্যাদি। প্রথমেই আমি বলে নেব, যাদের গলায় অপারেশন হয়েছে তারা কোনো বিশেষজ্ঞ বা আকুপ্রেশারিস্টের সাথে কনসাল্ট না করে কোনো রকমভাবে কোনো আকুপ্রেশার, মুদ্রা বা কোনো আসন করতে যাবেন না। কেমন? আকুপ্রেশারের দ্বারা আসন, কিছু মুদ্রা এবং কিছু টোটকার মাধ্যমে গলাকে কিন্তু সুস্থ স্বাভাবিক রাখা যায়। প্রথমেই আমরা দেখে নেব যে হাতে অবস্থিত আমাদের আকুপ্রেশারের কোন কোন বিন্দুগুলিতে চাপ দিলে আমরা কিন্তু গলার সমস্যাটা দূর করতে পারবো। আসুন দেখে নেওয়া যায়। তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলির সংযোগস্থলে ঠিক এই জায়গাটায় আমাদের আকুপ্রেশারের 6 নম্বর বিন্দু আছে। এই বিন্দুতে আমরা দিনে 2 বার, খাওয়া দাওয়ার ঠিক 8 থেকে 1 ঘন্টা আগে 15 থেকে 20 বার করে চাপ দেব। তাতে কি হবে? গলার সমস্যাটা কিন্তু এতে সহজেই দূর হয়ে যাবে। 2 নম্বর আমি বলবো, আকুপ্রেশারের 7 এবং 8 নম্বর বিন্দু আছে। এখানে আছে 7 নম্বর বিন্দু ঘাড়, এবং এখানে আছে 8 নম্বর বিন্দু ঘাড়ের অনাল গ্রন্থি, অর্থাৎ হচ্ছে থাইরয়েড এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। এই 7 এবং 8 নম্বর বিন্দুতে দিনে 2 বার খাওয়া দাওয়ার আগে আপনারা যদি 15 থেকে 20 বার করে চাপ দেন, তাহলে দেখবেন থাইরয়েড এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যাটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। 3 নম্বর আমি বলবো, মধ্যমার ঠিক নিচটায় এইখানে আছে আকুপ্রেশারের 30 এবং 38 নম্বর বিন্দু, অর্থাৎ ফুসফুস ও গ্রীবা গ্রন্থি। যাদের সর্দি, কাশি, শ্লেষ্মা, কফ এবং শ্বাসনালীর সমস্যা আছে, তারা ঠিক দিনে 2 বার খাওয়া দাওয়ার 8 থেকে 1 ঘন্টা আগে এই বিন্দুগুলিতে চাপ দেবেন। দেখবেন সর্দি, কাশি, শ্লেষ্মা, কফ এবং শ্বাসনালীর সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। 4 নম্বর আমি বলবো, আকুপ্রেশারের 16 নম্বর বিন্দু, অর্থাৎ হচ্ছে ঠিক কবজিটায়, এই কবজিতে আছে আকুপ্রেশারের 16 নম্বর বিন্দু, লিম্ফ গ্ল্যান্ড, বাংলায় যাকে বলা হয় লিম্ফন গ্রন্থি। এই বিন্দুতে আপনারা দিনে 2 বার খাওয়া দাওয়ার আগে যদি 15 থেকে 20 বার করে চাপ দেন, তাহলে কিন্তু আমাদের শরীরে যে বিষাক্ত টক্সিনগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে, আমাদের শরীরটা সুস্থ স্বাভাবিক থাকবে। এরপর আমি বলবো, আমাদের হাতে এইখানে আছে শক্তির পয়েন্ট, অর্থাৎ 32 নম্বর বিন্দু। শরীর খারাপ হলে বা শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন থাকলে দেখবেন আমাদের শরীরটা কমজোরি হয়ে যায়, আমাদের শক্তি ক্ষয় হয়, আমরা শরীরে একদম এনার্জি পাই না। তখন আপনারা ঠিক হাতের এই জায়গাটায় দিনে 2 বার খাওয়া দাওয়ার আগে 15 থেকে 20 বার চাপ দিন, দেখবেন আপনারা এনার্জি পাবেন। এইভাবে। তারপর আমি বলবো, কানের সমস্যা হতে পারে, যেমন ধরুন গলায় সর্দি, কাশি, শ্লেষ্মা, কফের থেকে কানে ব্যথা হতে পারে, কানের সমস্যা আসতে পারে। তো কানকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য আপনারা
ঠিক এই তিনটে পয়েন্ট অর্থাৎ হচ্ছে কান এবং কানের স্নায়ু 33 নম্বর এবং হচ্ছে 31 নম্বর বিন্দু। এই বিন্দুগুলিতে দিনে 2 বার আপনারা খাওয়া দাওয়ার আগ থেকে 1 ঘন্টা আগে 15 থেকে 20 বার করে চাপ দেবেন। তাহলে কিন্তু যদি কানে ব্যথা হয় বা কানের সমস্যা হয় সেটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই 1, এই 2, এই 3। তারপরে আমি বলবো সর্দি কাশি শ্লেষ্মা কফজনিত কারণে অনেকের শারীরিক সমস্যা হতে পারে। ঠান্ডা লেগে অনেকের গলা ব্যথা হয়, গলার সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনার রাহুদের সাথে 34 নম্বর বিন্দু ঠিক এই দুটি পয়েন্ট তর্জনী এবং মধ্যমা ঠিক মাঝামাঝি জায়গাটা দিনে 2 বার খাওয়া দাওয়ার আগে আপনারা 15 থেকে 20 বার করে চাপ দিন। দেখবেন আস্তে আস্তে এই সর্দি কাশি শ্লেষ্মা কফ ঠান্ডা জনিত সমস্যা আপনাদের দূর হয়ে যাবে। সবার শেষে আমি বলবো আমাদের প্রত্যেকটি আঙুলের মাথায়, এই দুটি হাতের প্রত্যেকটি আঙুলের মাথায় আছে আমাদের সাইনাস পয়েন্ট, অর্থাৎ দীর্ঘদিন যারা সাইনাসে ভোগেন তাদের কিন্তু গলার সমস্যাটা আসতে পারে। তো এই বিন্দুগুলিতে ঠিক দিনে 2 বার খাওয়া দাওয়ার আগ থেকে 1 ঘন্টা আগে 15 থেকে 20 বার করে চাপ দিন। তাতে দেখবেন সাইনাসের কষ্ট যারা ভোগেন বা সাইনাসের কারণে যাদের গলা ব্যথা হয় তারা কিন্তু সহজে এই সমস্যাটা দূর করতে পারবেন। এইভাবে ঠিক 15 থেকে 20 বার করে। ঠিক আছে? চিত্র সহযোগে ডান এবং বাম হাতের আকুপ্রেশারের বিন্দুগুলি আপনাদের সামনে বিস্তারিতভাবে দেখাচ্ছি। আসনের মধ্যে সিংহাসন করতে পারেন, বজ্রাসনে বসুন। যারা বজ্রাসনে বসতে পারবেন না সুখাসনে বসবেন। এই অবস্থায় থুতনিকে বুকের সঙ্গে ঠেকিয়ে বুক ভরে শ্বাস নেওয়ার পর জিভকে যতটা সম্ভব বাইরে বের করে দিন। এই অবস্থায় শব্দ করতে করতে শ্বাসটাকে ছেড়ে দিন। এইভাবে 5-6 বার অভ্যেস করার পরে শবাসনে অবশ্যই বিশ্রাম করবেন। এই আসনের উপকারিতা হচ্ছে যারা তোতলামির সমস্যা ভোগেন তারা বিশেষভাবে উপকার পাবেন। যাদের অল্পতেই ঠান্ডা লাগে এবং সর্দি কাশির সমস্যায় ভোগেন, যাদের ফ্যারেঞ্জাইটিস আছে তারা উপকার পাবেন। গলার স্বরের মিষ্টতা ফিরিয়ে আনতে এবং থাইরয়েড প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা দূর করতে এই আসন বিশেষভাবে কাজ করে। যারা শশাঙ্গাসন, হলাসন এবং সর্বাঙ্গাসন করতে পারবেন না তারা কিন্তু সিংহাসনের মাধ্যমে সব উপকার পাবেন। কিছু মুদ্রা আপনাদেরকে বলবো। 1, লিঙ্গ মুদ্রা। ফুসফুসে সংক্রমণ, অ্যাসমা, বুকে কফ জমার সমস্যায় যারা ভোগেন তারা নিয়মিত লিঙ্গ মুদ্রা করলে উপকার পাবেন। 2 হচ্ছে শূন্য মুদ্রা। কান, গলা ও মুখমণ্ডলের ব্যথায় যারা কষ্ট পাচ্ছেন তারা শূন্য মুদ্রা অভ্যাস করতে পারেন নিয়মিত। 3 বলবো শঙ্খ মুদ্রা। গলার সকল সমস্যা দূর করবে, টনসিল, থাইরয়েডের জন্য উপকারী এবং হজমের সমস্যা দূর করে। 4, বায়ুমুদ্রা। আয়ুর্বেদে বায়ুমুদ্রাকে বলা হয় পেইন কিলার। যে কোনো ধরনের ব্যথায় বায়ুমুদ্রা খুবই কার্যকরী। কিছু টোটকা আছে, যেমন পাতিলেবু আমাদের শরীরের টক্সিন দূর করার ক্ষেত্রে খুব উপকারী। তাই গলার ব্যথায় 1 গ্লাস গরম জলে পাতিলেবুর রস ও 1 চা চামচ মধু ভালোভাবে মেশান। দিনে অন্তত 2 বার এটি পান করুন। গলার ব্যথা, টনসিলের সমস্যা দূর করতে এটি সাহায্য করে। মধু তার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত। এটি প্রাচীনকাল থেকেই গলা ব্যথা নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। 1 কাপ গরম জলে 1 থেকে 2 চামচ মধু মেশান এবং দিনে 2 থেকে 3 বার এটি পান করুন, অথবা ঘুমোতে যাওয়ার আগে আপনি 1 চা চামচ মধু খেতে পারেন। গুঁড়ো হলুদে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে। হলুদ গলা ব্যথা নিরাময়ের অন্যতম সেরা উপাদান। খানিকটা গুঁড়ো হলুদ 1 গ্লাস গরম জলের সাথে মিশিয়ে নিন এবং তারপরে সকালে খালি পেটে পান করুন। দুধের সাথেও হলুদ মিশিয়ে খেতে পারেন। লবঙ্গ। মাঝে মাঝে মুখে 2টি লবঙ্গ রাখুন এবং সেগুলি নরম হওয়ার পর চিবিয়ে গিলে ফেলুন। এটি কার্যকরভাবে গলা ব্যথা নিরাময়ে সাহায্য করে। দারুচিনি। কয়েক ফোঁটা দারুচিনি তেলের সাথে 1 চা চামচ মধু মিশ্রিত করুন। দিনে 1 বার এটি ব্যবহার করুন। গলার ব্যথা থেকে দ্রুত মুক্তি দিতে সাহায্য করবে। রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত এবং গলা ব্যথা নিরাময়ে সাহায্য করে। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন গলার ব্যথার কারণ ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এটি কাঁচাও খাওয়া যায় এবং রান্না করেও খাওয়া যায়। প্রাথমিক পর্যায়ে আকুপ্রেশারের দ্বারা আসন, মুদ্রা
এবং কিছু টোটকার মাধ্যমে আপনারা সহজেই কিন্তু গলার সমস্যা দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।